নমস্কার, অল ইন ওয়ান অ্যাট দ্য রেট রিম্পায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব ব্রয়লার মুরগি পালনের নতুন কিছু টেকনিক নিয়ে। তো আমরা দেখছি বিগত যে সমস্ত লটে আমরা চাষ করে এসেছি বা বিগত কয়েক বছর আগে ব্রয়লার মুরগি প্রতিপালনে যতটা লাভ হতো, বর্তমান দিনে কিন্তু লভ্যাংশের পরিমাণ অনেকটাই কমে গেছে। কারণ অত্যধিক হারে মূল্যবৃদ্ধি হয়েছে। আমরা ফার্মে যে লিটার হিসাবে ব্যবহার করি তুষ বা ভুসির দাম, এছাড়া কাঠের গুঁড়োর দামও অতিরিক্ত হারে বেড়ে গেছে। তো আমাদের যে লিটার বা ভুসি বা আমরা যেটা লিটার হিসাবে যেগুলো ব্যবহার করি সেগুলোর অতিরিক্ত মূল্যবৃদ্ধির জন্য যেমন আমাদের কস্টিংয়ের ওপর একটা এফেক্ট পড়েছে, কস্টিংটা অনেকটা বেড়ে গেছে এবং তার সাথে সাথে ফিডের দামও অনেকটা বেড়ে গেছে, প্রায় ডবলের কাছাকাছি। তো ফিড এবং লিটারের অত্যধিক মূল্যবৃদ্ধির জন্য আমাদের বর্তমান দিনে কয়েকটি নতুন টেকনিক যদি আমরা অবলম্বন না করি তবে একদিন না একদিন এই পোলট্রি ব্যবসা বিলুপ্তির পথে চলে যাবে। আর আপনারা তো জানেন পোলট্রি মুরগি মধ্যবিত্তদের কাছে যেমন একটা ব্যবসা করে আর্নিংয়ের একটা পথ, তেমনি মধ্যবিত্তদের ঘরে ব্রয়লার মুরগির মাংস হিসাবেও চাহিদাটা অনেকটা বেশি। তো যে সমস্ত ফার্মার বা চাষি ভাইরা দীর্ঘদিন ধরে ব্রয়লার মুরগি চাষ করে আসছেন, তো তারা বর্তমান দিনে এক একটি ফার্মে লাভের মুখ একদমই দেখছেন না। তো আজ আমি এই ভিডিওতে বলবো কয়েকটি নতুন টেকনিক ব্যবহার করলে আপনারা বর্তমান যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে এই সমস্ত সমস্যাগুলো কাটিয়ে উঠে কিছুটা হলেও লাভের মুখ দেখতে পারবেন। তো প্রথমত আমি বলবো যে আমাদের ফার্মের যে শেড বা আমাদের ফার্মের লিটার যাতে না ব্যবহার করতে হয় তার জন্য প্রত্যেকটা ফার্মে মাচা তৈরি করতে হবে। অনেকে বাঁশের মাচা তৈরি করছেন বা অনেকে বাঁশের সাথে নেট দিয়েও মাচা তৈরি করছেন। তো মাচাতে চাষ করলে পাখি যেমন সুস্থ থাকে, রোগ কম হয়, ঠিক তেমন পাখির গ্রোথও অনেকটা ভালো হয়। তাই মাচায় চাষ করাটা অনেকটা লাভজনক। এছাড়াও মাচায় যদি চাষ না করার পজিশন থাকে, অনেক ক্ষেত্রে দেখা যায় ফার্মের যে কন্ডিশন বা ফার্মের যে রকম স্ট্রাকচার তৈরি করা আছে সেক্ষেত্রে মাচা তৈরি করা সম্ভব নয়, বা মাচা করলে সিলিংয়ের যে ফ্যান সেগুলো মাথায় ঠিকই দিয়ে যেতে পারে, বা ফার্মের হাইট অতটাও উঁচু না যাতে গ্রাউন্ড লেভেল থেকে অন্ততপক্ষে 2-3 ফুট ওপরে মাচা তৈরি করা যায়। তো সেক্ষেত্রে আমি বলবো সেক্ষেত্রে তারা মাচা না তৈরি করে যদি কাছাকাছি নদী থাকে এবং বালি যদি অল্প খরচে নিয়ে আসা যায় সেক্ষেত্রে কিন্তু অনেকটা লাভের সম্মুখীন আপনারা হতে পারেন। কারণ বালিতে চাষ করলে লিটারের যে অত্যধিক খরচা সেটা কিন্তু অনেক ক্ষেত্রে কমে যায়। আমাদের এখানে যেহেতু কাছাকাছি বালি আছে বা কাছাকাছি নদী আছে, তাই নদীর বালিটা খুবই অ্যাভেলেবেল, 200 টাকা গাড়ি পার গাড়ি। তো সেক্ষেত্রে আমাদের বালিতে গ্রীষ্মকালের দিনে বা অল্প শীতেতে চাষ করলে অনেকটা প্রফিট দেখা যায়। তো আপনাদেরও যাদের কাছাকাছি নদী আছে বা বালিটা সহজলভ্য তারা বালিতে চাষ করতে পারেন, এবং যাদের বালিটা অ্যাভেলেবেল নেই তারা সেক্ষেত্রে মাচাতে চাষ করুন। মাচায় চাষ করলে আপনারা অনেকটা ভালো ফলাফল যেমন পাবেন, পাখির রেজাল্ট যেমন ভালো হবে, তার সাথে সাথে অনেকটা বেশি লাভের মুখ দেখবেন। নইলে যদি লিটারে চাষ করা যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের যা ব্যয়বহুল খরচা সেক্ষেত্রে লাভ কিন্তু একদমই হবে না, এবং দীর্ঘদিন লস খেতে খেতে একটা সময়ের পর আমাদেরকে এই ব্যবসাটা বন্ধ করে দিতে হবে। তো এই বিপন্নর রাস্তায় যখন বা এই বিপর্যয়ের পথে আমরা যাতে না পড়ি তার জন্য আপনারা এই দুটো ব্যবস্থা অবলম্বন করতে পারেন। এবং তার সাথে সাথে আরেকটা যে ব্যবস্থার কথা বলবো, যারা নতুন ফার্ম তৈরি করছেন তাদের ক্ষেত্রে বিশেষত বলবো তারা একেবারেই মাচা শেডিংয়ের ফার্ম তৈরি করুন বা মাচা সেট করে ফার্ম তৈরি করুন, এবং আপনারা অটো ডিঙ্কার ব্যবহার করবেন না। কারণ অটো ডিঙ্কারের থেকে নিপিল ডিঙ্কারটা অনেক ভালো একটা প্রসেস। অটো ডিঙ্কারে যে পরিমাণ জল খায় তার থেকে নিপিল ডিঙ্কারে কিন্তু অনেক বেশি পাখি জল ইনটেক করে। এছাড়াও
অটো ড্রিঙ্কার্সের জল অনেক তাড়াতাড়ি নোংরা হয় এবং নোংরা জলটা পাখিরা দীর্ঘক্ষণ খায় এবং অটো ড্রিঙ্কারে প্রচুর জল ফেলা যায়। এছাড়াও অটো ড্রিঙ্কার থেকে জল কিছুটা ওভারফ্লো হয়েও অনেক অটো ড্রিঙ্কারের সাইডের যে লিটার সেটাকে নষ্ট করে দেয়, ফলে বারবার ড্রিঙ্কারের সাইডের লিটারগুলো ফেলতে হয়। তো এই সমস্ত সমস্যাগুলোর থেকে নিস্তার পেতে আমি বলবো, আপনারা যদি নতুন টেকনিক হিসাবে নিপল ড্রিঙ্কার ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু নিপল ড্রিঙ্কারে জলও পাখি বেশি ইনটেক করবে, তার সাথে সাথে নিপল ড্রিঙ্কারে জল খুব কম নোংরা হয় এবং সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন জল পাখি খেতে পাবে। তার সাথে সাথে পাখির জলটাও কম ফেলতে হবে এবং পাখি অটো ড্রিঙ্কারের তুলনায় প্রায় 1.5 গুণ জল নিপল ড্রিঙ্কারে খেয়ে থাকে। তো আর এটা আপনারা খুব ছোট বয়স থেকেই নিপল ড্রিঙ্কারটা ধরিয়ে দিতে পারবেন। তো এর জন্য আমি বলছি, আপনারা অটো ড্রিঙ্কার ইউজ না করে নিপল ড্রিঙ্কার ইউজ করুন। যাদের ফ্লোরে মাটিতে আপনারা চাষ করতে চাইছেন বা যাদের মাচা তৈরি করার মতন ফার্মের স্ট্রাকচার তৈরি করা নেই, তারা বালিতে চাষ করুন, সেক্ষেত্রে ভালো ফলাফল পাবেন। এবং যারা মাচা তৈরি করার মতো স্ট্রাকচার যাদের ফার্মে আছে, তারা মাচাই চাষ করুন, সেক্ষেত্রে পাখির রোগও কম হবে আর পাখির গ্রোথও খুব সুন্দর হবে। তো ধন্যবাদ, এখানেই আমি আমার ভিডিও শেষ করছি। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন আগামী সমস্ত রকম নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। ধন্যবাদ।